হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ বাড়িতে করব পেঁপের প্লাস্টিক চাটনি। তো আমরা পেঁপের প্লাস্টিক চাটনি কিভাবে করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। দেখো, আমরা একটি বড় সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটাকে ভালো করে আমরা খোসা ছাড়িয়ে এবার আমরা পেঁপেটাকে ভালো করে একটি ঘষণি দিয়ে এইভাবে ঘষে নেব। তো একটু সময় লাগে, যেহেতু ধৈর্য নিয়ে করতে হবে। তো আমরা এখানে ভালো করে ঘষে নিয়েছি। দেখো, আমাদের ভালো করে পেঁপেটাকে ঘষে নেওয়া হয়ে গেছে। এবার একটি কড়াইতে 2 চামচ মতন সাদা তেল দিয়ে তেলটিকে ভালো করে গরম করে তাতে দেব সর্ষে আর শুকনো লঙ্কা। এবার ফোড়নটা ভালো করে নাড়িয়ে দেব পেঁপেগুলি ভালো করে আমরা ফোড়নের উপরে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দেখো, খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে ফোড়নের সঙ্গে। এবার দেব সামান্য অল্প পরিমাণ জলটা দিয়ে আমরা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করার পর আমরা 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। 10 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার দেব বেশ খানিকটা লেবুর রস দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা এবার দেব স্বাদ মতো চিনি আর লবণ দিয়ে আমরা নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার 5 মিনিটের জন্য আমরা ঢেকে দেব লো আঁচে। পাঁচ মিনিট বাদে আমরা একটি বাটিতে কর্নফ্লাওয়ার গুলেছিলাম ভালো করে। এবার ওই কর্নফ্লাওয়ারটি আমরা কড়াইতে দিয়ে মিশিয়ে মিশিয়ে নাড়ব। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার আমরা একটি বাটিতে কাজু কিশমিশ ভিজিয়েছিলাম। এবার ওই কাজু কিশমিশগুলি আমরা কড়াইতে দিয়ে দেব। এবার আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমাদের প্রায় হয়ে এসেছে। ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো, আমাদের তৈরি হয়ে গেছে পেঁপের প্লাস্টিক চাটনি। আপনারা এইভাবে বানিয়ে দেখুন একবার। তো আমরা এবার একটি বাটিতে চাটনিটি তুলে নিয়েছি। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপি পেঁপের প্লাস্টিক চাটনি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।